পাকাটা লইছেন কে? পাকাটা বাদ দেন, বাচ্চা পাকাটা ওটা লইছে। পাকাটার প্রতি আপনার এত মহব্বত কে? বুঝলাম। দিয়ে দেন, ফিরিয়ে দেবেন। কত চাই? 30 টাকা চাই। 25 কই বেচতেছে চিল্লায় সমান। 25 টাকা করে রাখেন দেন। লিখে গেল কিন্তু কম করে আমার জন্য 10 টাকা আছে। আরো দুই পকেটে আমি 10 টাকা নিয়ে আমরা নিলাম না। হ্যাঁ 10 টাকাই যাবে। লেবু তো ওই দিন একসাথে লেবুগুলো বড় গুলো এটা চিকেন চিকেন করে এক পিস দিলে হয়ে যাবে। কয় কেজি নেবেন? 5 কেজি? না তাহলে 3 কেজি। মরিচ কত করে? মরিচ এরকম তো মরিচ মরিচের দাম বেশি। 250 কত টাকা? 250 গ্রাম 45 কেজি। কত পরে এলে? কেজি কত? 180 টাকা মরিচের কেজি। আল্লাহ, 180 দাম বেশি। 90 বাড়াই দাম, বাড়াই দাম। মরিচ একটু দিয়ে দেন, ফিরিয়ে দেবেন। আমনের সাথে এগুলো করেন না? এগুলো ঠিক করলাম। এগুলো পরে মানে অতিরিক্ত না, এগুলো লাগবে। এগুলো আমনের লাগবে না? লেবু খাবেন? লেবু ওদিক দিয়ে কিনবে নাকি? লেবু মরিচ কেন? দিয়ে দিলে দিয়ে দিলাম। 10 টাকা আলি নাকি? ওই দেন 10 টাকা। পাকাটা লইছেন কে? পাকাটা বাদ দেন, বাচ্চা পাকাটা ওটা লইছে। পাকাটার প্রতি আপনার এত মহব্বত কে? বুঝলাম না। ভালো বাচ্চা ফলা যায় দেয় আমাকে দেশে বলতে একটু ধরবে না। 140 40 445 টাকা। 90 120 30